প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে আলিফ ভাইয়ের কাছে। তোমার আজকে বাজার তো চলে আসলাম আলিফ ভাইয়ের কাছে। তো দেখি আলিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম আলিফ ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। কি অবস্থা, কেমন আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ। আজকে কি কি নিয়ে আইছেন? লাভবাদ কোকাটেল বাজরিকা কোকাটেল বাজিকা কোন থেকে শুরু করবেন? এখান থেকে শুরু করেন। আচ্ছা, আমরা এইখান থেকে শুরু করলাম। লোটের পেয়ারগুলো কত করে ভাই? রানিং পেয়ার সাইজ কোয়ালিটি দেখেন পাখিগুলোর আগে সর্ব ফার্স্ট। হ্যাঁ, এগুলো কত করে পেয়ার? কোনো দামাদামি করতে পারবে না, 6000 টাকা ফিক্স প্রাইস। ফিক্স পেয়ার 6000 টাকা। আচ্ছা ঠিক আছে। আর এই পেয়ারটা হেভি পাল পেয়ার 6000 টাকা ফিক্স প্রাইস। হেভি পাল পেয়ার ফিক্স প্রাইস 6000। এটা ডিম বাচ্চা কয়বার? ডিম বাচ্চা করা দুইবার, প্রত্যেকটা পেয়ারে দুটো ডিম বাচ্চা করা। তারপরে এটা এখানে আপনার দুই পিস টেম আছে, এলবিনোটা আর বি পাইটটা। হ্যাঁ, এগুলো পেয়ার 4000 টাকা পিস। 4000 টাকা পার পিস। জি, লুটেনোটা 2500 টাকা, মেল 8 মাস বয়স। রোডিনোরা 8 মাস বয়স। হ্যাঁ, মেল। জি। আচ্ছা ঠিক আছে। তো এখান থেকে চারটাই টেম, চারটায় ফুল টেম, সুপার টেম। এগুলো কত করে? ফিক্স প্রাইস 3200 টাকা। ফিক্স প্রাইস 3200 টাকা পার পিস। রেড আই, হ্যাঁ রেড আই। হ্যাঁ এই যে দেখেন একটা আরেকটাকে মাথা চুলকায় দিতেছে। এটা ফুল ব্রিডিং মোড আছে, পেয়ারটা ক্রিমিনের সাথে। আপনার লুটেনোটা রেড আই মেল, ক্রিমিনের রেড আই ফিমেল। আপনার এই পেয়ারটা পড়বে আপনার 8000 টাকা। 8000 টাকা। তো এটা 4000 টাকা পেয়ার? হ্যাঁ, না 4000 টাকা পিস। পিস, এটা 4000 টাকা পিস। আর পেয়ারটা কত? পেয়ারটা নিলে পেয়ারটা যদি কেউ 7000 টাকা রাখতে পারবেন ফিক্স প্রাইস। ফিক্স প্রাইস। দুটো সিঙ্গেল ফিমেল আছে, অ্যালবিনো রেড আই, ক্রিমিনো রেড আই ফিমেল। এই পেয়ারটা কত রাখতে পারবেন? এটা দুটো ফিমেল ভাইয়া। দুইটাই ফিমেল। 3500 টাকা করে রাখতে পার পারবেন। পিস। আপনার কাস্টমার জন্য 3000 টাকা করে আপনার ভিউয়ার্সের জন্য। পেয়ারটা দুইটা না পার পিস? আর পিস 3000। পার পিস 3000। ওকে ভাই। এখানে গুলো 1500 টাকা পিস ফিক্স প্রাইস। যে র‍্যাম্বোটা কত রাখতে পারবেন? 1500 টাকা। র‍্যাম্বোটা 1500 টাকা। জি। ওকে ভাইয়া। তো এই যে ব্লু মাস্কটা কি? ব্লু মাস্কটা 4000 টাকা আপনার চ্যানেলের জন্য মাত্র। ব্লু মাস্কটা আমাদের চ্যানেলের জন্য মাত্র 4000। জি। ওকে ধন্যবাদ ভাই আপনাকে। এই ককাটেলের পেয়ারটা কত? 6000 টাকা। ককাটেল পেয়ারটা 6000 টাকা। জি। রানিং মাস্টার পেয়ার। জি। আর এই বাজিকের লোড 1000 টাকা পেয়ার। 1000 করে পেয়ার। এখান থেকে যে কোনো পেয়ার নিলে 600 থেকে 700 টাকার ভিতরে। 6 থেকে 700 টাকার ভিতরে। লুটেনো রেড আই 1000 টাকা। রুটিনো রেডাই 1000 তাহলে টাকা। পেয়ারটা 1500 টাকা, জার্মান ফেলো। জার্মান ফেলো। জি। রেনবোটা 1000 টাকা। জি জি। এগুলো লাভবার্ড গুলো ভাই? জি ভাই, লাভবার্ড গুলো লাভবার্ডগুলো আমাদের 5000 টাকা পেয়ার। লাভবার্ড গুলো 5000 টাকা পেয়ার। এটা কি রেড অফ লাইন? না একটা আপনার হলো ইয়া। জি। স্পেসের সাথে হলো গ্রিন স্পেসের সাথে আপনার ইয়া জোড়া। জোড়া। এটা পেয়ার। ও এটা পেয়ার। ওকে। তো ইয়েলো ফিশার জোড়া। ইয়েলো ফিশার জোড়া। আলিফের লোকেশনটা? লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার। মোবাইল নাম্বারটা 0188 088 75 75 76 76 502। 502। এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আলিফ ভাইকে পাবেন। হোয়াটসঅ্যাপের মধ্যে দুটো এসে নাম্বার যোগাযোগ করতে পারবে। তো অবশ্যই আলিফ ভাইকে পাবেন ইনশাআল্লাহ, তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ আলিফ ভাই। ওকে ভাই, পারবেন। আপনাকে ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বিড়াল আছে। তো এই বিড়ালটার দাম সম্পর্কে জানবো এবং এর সবকিছু জানবো ডিটেলস ভাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি? তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা, কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো এটা কি ভাই? এটা হচ্ছে ভাই হিমালয়ান পার্সিয়ান। হিমালয়ান পার্সিয়া। হ্যাঁ। তো এটার বয়স কত দিন ভাই? ওর বয়স হচ্ছে 6 মাস রানিং। 6 মাস রানিং। খুব সুন্দর কিউট একটা পাখি। ওর চোখটা দেখতে পারছেন, খুব ব্লু আইস। ব্লু আইসের। তো ওর ইংলিশে একটা ভাব আছে, ওর ভিতরে লুক আছে ওর, যা দেখতে পাচ্ছেন। তো ভাই এর পেয়ার কত, প্রাইসটা কত চাচ্ছিলেন? ওর প্রাইস হচ্ছে 25000 টাকা ভাই। এর প্রাইস চাচ্ছিলেন 25000 টাকা। হ্যাঁ। তো এর ভ্যাকসিন কমপ্লিট নাকি ভাই? হ্যাঁ, ভ্যাকসিনেশন কমপ্লিট, কার্ড আছে। হ্যাঁ, কার্ড আছে। তো এ পর্যন্ত ও তো এখনো বিট করে না একবার? না 6 মাস তো এখনো হচ্ছে আপনার 8-9 মাসের সময় হিটে আসবে। দু একটা হিট ইউজ করানো ভালো আর কি। ভালো। তারপরে হিটে মিটিং করালে ভালো হয়। বেবি ভালো আছে। তো ভাই আর কি কি আছে আপনার কাছে? আর একটা ফিমেল আছে, প্রেগন্যান্ট, দেখাচ্ছি। আচ্ছা, একটু ওইটা একটু দেখি। তো ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন থাকে। তো আপনারা চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো খুব সুন্দর সুন্দর জিনিস দেওয়ার চেষ্টা করবে ভাই। তো যদি আমাদের চ্যানেলের নাম বলেন অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন ভাইয়ের কাছে। তো ভাই এটা কি মেল? এটাও ফিমেল। ও হচ্ছে প্রেগন্যান্ট। 15 দিনের মতো হয়েছে। ও প্রেগন্যান্ট। ভালো একটা মেল দিয়ে মিটিং করানো হয়েছে ওকে। প্রেগনেন্ট না? হ্যাঁ। কতদিন হয়েছে এটা? 15 দিনের মতো ভাই। 15 দিন হয়েছে। তো ওর প্রাইসটা কত চাচ্ছিলেন? ওর প্রাইস হচ্ছে 22000 টাকা ভাই। 22000 টাকা। হ্যাঁ।
ও, তো এর কি ভ্যাকসিন কমপ্লিট? হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট, কার্ড আছে, কার্ড আছে, দুইটারই কার্ড আছে, তো অবশ্যই লাগলে যোগাযোগ করতে পারেন। ওর লুকটাও কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর। ওর চোখটা হলো আপনার অরেঞ্জ কালারের, তো খুব সুন্দর একটা কালার। তো ভাই এটার প্রাইস কত চাচ্ছিলেন? 22,000। এটার প্রাইস চাচ্ছিলেন 22,000। তো ভাইয়ের লোকেশনটা একটু বলুন। মিরপুর 1। মিরপুর 1। মোবাইল নাম্বারটা 017958 01795826900। 900 এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই ভাইকে পেয়ে যাবেন, এবং যদি কারো প্রয়োজন হয় তাহলে নক দিবেন অবশ্যই। যে কোনো সমস্যার জন্য, খাওয়ার কিছুর জন্য ফোন দিতে পারে। আর যে কোনো সমস্যার কারণে, বিড়ালের যে কোনো সমস্যার কারণে ফোন দিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ অসংখ্য। আপনাকেও ধন্যবাদ। চলে আসলাম বরাবরের মতো শ্যামের কাছে। আসসালামু আলাইকুম শ্যাম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই। কি অবস্থা, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। কি নিয়ে এসেছেন আজকে ভাইয়া? এই তো বাজিগার কুকাটের লাভা নিয়ে আসছি। আচ্ছা, তো আমরা এখান থেকে শুরু করি। লুটিনগুলো কত করে পেয়ার? লুটিনগুলো এগুলো হচ্ছে নিউ এডাল বাচ্চা বলা যায়, এগুলো হচ্ছে 600 টাকা জোড়া। এখান থেকে যে কোনো পেয়ার নিলে 600 টাকা জোড়া। তো পকাটাল গুলো কত করে চাচ্ছেন? কোকাটেল গুলো ভাই 5,000 টাকা জোড়া। 5,000 টাকা জোড়া। জি। এখান থেকে 5,000 টাকা জোড়া। এইটা হচ্ছে ভাই 6,500 টাকা জোড়া। আর এটাও 6,500। এটা 6,500। এগুলো কি ডিম বাচ্চা করা? এগুলো ডিম বাচ্চা করা, একবার গ্যারান্টি সহ পাচ্ছি। এবারে গ্যারান্টি সহকারে। তো এখান থেকে এগুলো কত করে চাচ্ছেন? এগুলো ভাই ফেলোর সাথে লুটিনো পেয়ার, এটা হচ্ছে 1,200 টাকা। আর এখানে একটা ব্যাকফিল মেল আছে ডিএফ এর, এটা হচ্ছে জেপি ব্লাড লাইন, এটা পড়বে 400 টাকা। ঠিক 400। জি। লাভবাট গুলো? লাভবাট ভাই অরেঞ্জ অফলাইনটা পেয়ার, এই পেয়ারটা হচ্ছে মাত্র 6,000 টাকা, আর এইটা হচ্ছে 5,500 টাকা। এই পেয়ারটা দুটা, 5,500। জি। আর এইখানে অরেঞ্জ দুটা মেল আছে, এগুলো হচ্ছে 3,500 টাকা পার পিস। পার পিস। আর এই চ্যানেলের নাম বললে 3200 টাকা পার পিস। ওকে, জি। যদি পাখি পালক ইউটিউব চ্যানেলের নাম বলেন সেই ক্ষেত্রে ডিসকাউন্ট পাবেন। এই ক্ষেত্রে 3200 টাকা, 300 টাকা পিস, পার পিসে ডিসকাউন্ট। পার পিসে 300 টাকা ডিসকাউন্ট দিচ্ছে ভাইয়া। তো এইটা কত করে রাখবেন? তাই গ্রিন যেটা আছে ওটা 4,500 টাকা জোড়া। ওটা 4,500 টাকা পেয়ার। হ্যাঁ, পেয়ার। তো এই পেয়ারটা কত চাচ্ছেন? এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফ্লাওয়ার কোয়ালিটি খুবই সুন্দর। ভালো, খুবই সুন্দর। যদি দেখাই আপনাকে, তো দেখতে পারেন এটা খুব সুন্দর একটা পাখি। তো এই পেয়ারটা কত চাচ্ছেন? এটা ভাই 2,500 টাকা, ডিম বাচ্চা করা গ্যারান্টি 100%। 2,500 টাকা পেয়ার, ডিম বাচ্চা করা 100% গ্যারান্টি সহকারে পাচ্ছেন 2,500 টাকা। আর এখানে বাচ্চা আছে, এগুলো জোড়া মিলাই দিব, অথবা চাইলে মেল ফিমেল নিতে পারবেন, সমস্যা নেই। এগুলো 450 টাকা জোড়া। 450 করে জোড়া। তো আর কিছু না, এই ছিল আজকে নাকি? জি ভাই, আজকে এই পর্যন্ত। মোবাইল নাম্বারটা একটু দিবেন। 01743079921, আর লোকেশন মিরপুর 1। লোকেশন মিরপুর 1। এখানে আসলে অবশ্যই পেয়ে যাবেন। জি ভাই, ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা ভাই। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সাইদ ভাইয়ের কাছে চলে আসলাম আবার সেই হ্যাঙ্গিং স্টারের কাছে। আসসালামু আলাইকুম সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই। তো ভাই আজকে কি কি শুধু হ্যাঙ্গিং স্টার? জি, আজকে হ্যামস্টার আনছে, এই যে এইগুলা আর খেলনার অ্যাকসেসরিজ, হ্যাঁ, এগুলো accessories এগুলো আনছে। দাম দর জানবো। তো ইনশাআল্লাহ সর্বপ্রথম শুরু করতে হ্যাঙ্গিং স্টার দিয়ে। ভাই এই হ্যাঙ্গিং স্টার পেয়ার কত করে এগুলো? এগুলো পেয়ার 2,500 টাকা পেয়ার চাচ্ছে হ্যামস্টারের। এগুলো হচ্ছে 2 মাসের বেবি পেয়ার। 2 মাসের নাকি? হ্যাঁ, আর এখানে আছে অ্যাডাল্ট পেয়ার। ঠিক আছে, এগুলো পেয়ার কত করে চাচ্ছিলেন? এটা হচ্ছে 3,500 টাকা পেয়ার। এটা 3500, আর এগুলো 2500 টাকা পেয়ার। 2,500 টাকা পেয়ার। এটার মিউটেশন কয়টা ভাই? এটার মিউটেশন আপাতত আমার কাছে একটাই আছে, এটা হচ্ছে ড্রপ হ্যামস্টার। আর সিরিয়ান একটা মেল আছে। সিরিয়ান একটা মেল আছে। সিরিয়ান একটা মেল আছে, এই হচ্ছে সিরিয়ান হ্যামস্টারের মেল। তো সিরিয়ান হ্যাংস্টারের মেলটা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর কিউট একটা মেল। তো এটার প্রাইস কত চাচ্ছিলেন? এটা 1,500 টাকা চাচ্ছিলাম। এটা 1500 টাকা চাচ্ছিলেন পিস। হ্যাঁ, এটা কি ফিমেল? এটা মেল। মেল। মেল হ্যামস্টার। আচ্ছা ভাই, এদের গালগুলো ফুলে দেখা যাইতেছে, এগুলো কি এখানে কি পর্যাপ্ত পরিমাণে খাবার রাখা হয় নাকি? হ্যাঁ হ্যাঁ, এরা হচ্ছে আপনার কাঠবিড়ালির প্রজাতির একটা প্রাণী। এরা মুখের মধ্যে খাবার গুলো নেয়, নেওয়ার পরে বক্সের একটা সাইডে নিয়ে রেখে তারপর আস্তে আস্তে খায়। আস্তে আস্তে খায়। আস্তে আস্তে অনেক সুন্দর করে খায়। অনেক সুন্দর করে খায়। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এরা দেখতে পাচ্ছেন। ও দেখেন কত পরিমাণে খাবার রাখছে ওর মুখের ভিতরে, যা বলার মতো না। তো দেখতেই পারতেছেন ওর মুখে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার, নাকি ভাই? হ্যাঁ ভাই। তো ভাই এই যে খেলনাগুলো হ্যাংস্টারের, এগুলো কত করে বিক্রি করছে? এটা হচ্ছে চরকি। এটা ওরা কত চাচ্ছিলেন? চরকিটা আমি 700 টাকা চাচ্ছি। চরকিটা 700 টাকা করে হ্যাঁ, চাচ্ছিলেন। 700 টাকা। আর হচ্ছে র্যাম্বো গড়, জি জি, এটা হচ্ছে আপনার
এটাও 700 টাকা, এটাও 700 টাকা, আর এটা হচ্ছে 750 টাকা। এটা হলো 750 টাকা করে। এই দেখেন খুব সুন্দর একটা ঘর। তো এই ঘরগুলো আপনারা হ্যাংস্টার যারা পালেন তাদের জন্য, তারা দিতে পারেন ওদেরকে। তো এই ককাটেল টেম পাখিগুলো কার, আপনার ভাই? হ্যাঁ ভাই, এখানে 3টা টেম পাখি বাচ্চা আছে। ঠিক আছে, এটা হচ্ছে টেম পাখির বাচ্চা। এটা কি ঝর্ণা পাল? এটা হচ্ছে ঝর্ণা পাল। ঝর্ণা পালের পেয়ারগুলো পিস কত চাচ্ছিলেন পার পিস? এইগুলার পিস চাচ্ছি আমি 2500 টাকা। ঝর্ণা এগুলো পালের হচ্ছে পার পিস চাচ্ছেন 2500 টাকা। 2500 টাকা। তো অ্যালবিনোটা? এখানে অ্যালবিনো আছে। অ্যালবিনোটা একটু দেখি ভাই। অ্যালবিনোটা অনেক সুন্দর। অ্যালবিনোটা 3500 টাকা। এটা রেড আই অ্যালবিনো। আপনারা কিন্তু রেড আই রেয়ার, খুব রেড আই অ্যালবিনো পাওয়া যায় না। তো এখানে রেড আই অ্যালবিনো আছে। এই রেড আই অ্যালবিনো পেয়ার এটা কত চাচ্ছিলেন এক পিস? এই এক পিস 3500 টাকা চাচ্ছি। 3500 টাকা চাচ্ছে। ফুল টাইম সুপার টাইম, যারা সুপার টাইম করার জন্য পাখি খুঁজতেছেন তো এইরকম পাখি সংগ্রহ করতে পারেন অবশ্যই। তো ঠিক আছে সাইড ভাই, আপনার লোকেশনটা একটু বলবেন। আমার লোকেশন হচ্ছে মোহাম্মদপুর। মোহাম্মদপুর। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01825 01825 344 344 906। 906। তো এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই সাইড ভাইকে পেয়ে যাবেন, আর হ্যাংস্টার সংগ্রহ করতে পারবেন ও হ্যাংস্টার এক্সেসরিজ যেগুলো ওগুলো সংগ্রহ করতে। তো ধন্যবাদ ভাই আপনাকে। থ্যাংক ইউ ভাই। তো বরাবর মতো চলে আসলাম ভাইয়ের কাছে হ্যাংস্টারের জন্য। আসসালামু আলাইকুম ভাই। জি, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো হ্যাংস্টার নিয়ে আসছেন আজকেও ভাই অনেকগুলো। তো জি জি, এখানে যেগুলো দেখছেন সব মেল আর কি। এখানে যা আছে সবই মেল? সব মেল, হ্যাঁ। ফিমেল গুলো আলাদা আছে। মেল। তো ভাই হ্যাঁ, এখানে এগুলো লাল চোখে দেখা যাচ্ছে, এগুলোর মিউটেশনটা একটু বলবেন? জি, এগুলো হলো মল্টেড অ্যাকচুয়ালি, ডর্ফ। জি জি। হ্যাঁ, রাশিয়ান ডর্ফ। রাশিয়ান ডল। জি জি, বেশিরভাগই মল্টেড বেবি আছে আমার এখানে। যদি দেখেন এগুলো সব মল্টেড, আর সবগুলোই মোটামুটি টেম, কামড় টামড় দেয় না। হ্যাঁ, ডর্ফ তো জানেন নরমালি এগুলো কামড় টামড় দেয়। জি জি জি। আর এগুলো দেখতে অনেক সুন্দর। রেড আই আছে আমার। রেড আইটা কিন্তু ভাই সুন্দর লাগতেছে। হ্যাঁ, এগুলো কিন্তু অস্থির কালার, এগুলো এগুলো দেখতে বেশি সুন্দর হয়। হ্যাঁ, খুবই রেয়ার। এগুলো রেড আই কিন্তু দেখা যাচ্ছে না, আরো হ্যাংস্টার আসছে বাজারে। জি জি, এখানে আমার যেমন আরো আছে, এগুলো ফিমেল, এগুলো রেড আই, এগুলো হেলথ কন্ডিশন অনেক সুন্দর। জি জি জি। মেল ফিমেল পেয়ার মিলাই দেওয়া যাবে হ্যাংস্টারের রেড আই নাকি ভাই? জি জি, তো এই পেয়ার গুলো কত করে রাখবেন আপনি? যদি এগুলো আমি 2000 করে রাখবো। পেয়ার গুলো যদি কেউ নিতে চায় তাহলে অবশ্যই 2000 করে রাখবে। জি জি। তো ভাইয়েরা এই হ্যাংস্টার আর কতগুলো আছে বাসায়? আমার বাসায় এখনো প্রায় 30টার মতো আছে। তো ভাইয়ের ছোটখাটো একটা খামার বলতে পারেন। তো আলহামদুলিল্লাহ অনেক হ্যাংস্টার আছে ভাই। এগুলো কি সব মেল না ফিমেল? না, এগুলো ফিমেল। এগুলো ফিমেল, এগুলো মেল। তো এখান থেকে এখানে পেয়ার মিলাই দেওয়া যাবে অবশ্যই? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পেয়ার মিলা দেওয়া যাবে। যার যেটা পছন্দ অ্যাকচুয়ালি সে সেটাই নেবে। পেয়ার গুলো কত রাখতে পারবেন বলছিলেন ভাই? আমি 2000 টাকা হলে রাখতে পারবো। 2000 টাকা পার পেয়ার রাখতে পারবে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাইয়ের লোকেশনটা একটু বলবেন? আমার লোকেশন মিরপুর 11। মিরপুর 11। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দিবেন? আচ্ছা, 0175 0175 11 11 87 87 215। 215। তো এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই ভাইকে পেয়ে যাবেন। জি জি, ধন্যবাদ সবাইকে। এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপও আছে। এই নাম্বার আপনার হোয়াটসঅ্যাপ এবং সবই আছে নাকি? জি জি, শুধু হোয়াটসঅ্যাপ আছে? জি, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। দুইটাই আছে। তো যোগাযোগ করলে অবশ্যই পাবেন। তো ধন্যবাদ ভাই আপনাকে। ওকে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।